Yama sandwich ready. Chicken kebab. Mushroom. Chili mushroom. Hello everyone. Welcome back to my channel, The Tantrum Queen. आशा करी तुम्हारा सबाई खूब भालो आछो। तो आज के तुम्हारे काछे तीनटे नतून रेसिपीज निये चले एसेछि जेटा लास्ट सान्डे ते बानिये छिलाम। सो सबार आगे जेटा बनाबो ओटा होच्छे कर्न चीज सैंडविच। ताई जोन्नो आमी कर्नटाके बॉयल करे निएछि भालो करे। एरपरे आमी झुरी झुरी करे टमेटोगुलोके फाइनली चप करे निएछि। ए चप करा टमेटोर मध्ये आमी देबो अल्प एकटु क्यापसिकाम आर क्यापसिकामेर साथे देबो अल्प एकटु काँचा लंका। काँचा लंकाटे एकदम झिरि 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 करे केटे निये ओर मध्ये दिए दिएछि। तो आमी एखन एर मध्ये पेंयाजगुलोके कुचि कुचि करे दिए दिएछि। चेष्टा करो सबगुलो सब्जी जेन मोटामुटी अलमोस्ट सेम साइजेई थाके, ताहले खेतेओ भालो लागे। तारपर आमी स्वाद अनुसारे अल्प एकटु नून दिए देबो। एरपर नुनेर साथे आमी हालका एकटु गोलमरिच दिए देबो। गोलमरिच देवार पर मेन आमादेर एटाके भालो करे मिक्स करते। ए रेसिपिटा बाच्चादेर जन्य बानानो हय, ताहले आमी स्ट्रिक्टलि बोलबो काँचा लंकाटाके एकदम अ्यावয়েড करते आर गोलमरिचेर पोषणटा अनेकटाई कम देबे। दिए एटाके आमी एकटু खूब सुंदर करे भालो करे मिक्स करे नेबो। तो जरा सालाड खेते पसंद करो तो तारा एटाके खेते पारो आर एर साथे एकटु छोला भेजानो मिक्स करे राते खेते पारो। जखन आमी माने वेट लसेर जन्य प्लान करछिलाम तखन आमी एगुलो खेतम। तो एखन आमरा एर मध्ये देबो ढेर सारा मेयोनिज। तो मेयोनिज दिए एटाके भालो करे मिक्स करे नेबो। किन्तु एखनो एटाते क्रिमि टेक्सचारटा से आसेनि, ताई जन्य आमी आरेकटु मेयोनिज दिएछि। आरेकटु मेयोनिज देवार पर एबार एटाके भालो करे पुरो मिक्स करे नियेछि। एबार एटा आमार मेन काज हबे एटाके साइडे रेखे नेक्स्ट पाउडारटाके रेडी करा। तो फार्स्टे पाउरुटिर मध्ये आमी पुरो एकटा पोर्शने पुरो बाटार लागानो थाकबे। तो चारटे पाउरुटि आमी फार्स्टे रेडी करछि। तो चारटेते फुल भालो करे बाटार लागिए दिएछि एकदम। तो आरेकटा पोर्शने तोमरा र्यान्डमलि केचाप लागिए दाओ। एखाने ग्रीन चाटनिओ यूज करते पारो। तो एर मध्ये आमरा तोमरा एटाके एज आ पिज्जा हिसाबेओ खेते पारो, बाट ओखाने एकटु मेयोटाके कम दिए। तो एखन एर मध्ये आमी चीज दिए देबो। तो चीज स्लाइसओ यूज करते पारो बा नर्माल जेटा चीज किऊब हय बा मेल्टेड चीज ओटाओ यूज करते पारो। तो आमार काछे नर्माल चीजटा जेटा रयेछिलो ओटा दिए दिएछि आमी अल्प एकटु करे केटे केटे। सो ए स्यान्डविचेर जन्य मेनलि जेटा लागबे सेटा होच्छे टोस्टार। तो ये टोस्टरटा आमार काछे अलरेडी एकटा छिलो, तो देबो एटा रिसेंट गिफ्ट पेयेछिलो दिवालीते। तो भाबलाम एबार नतुनटा यूज करे देखि। तो एटाके अन करे दिए एबार मध्ये आमी दुटो ब्रेड दिए दिएछि। ब्रेड दिए एबार एटाके बंध करे देबो। सो एटा मोटामुटी अप्रक्स दू थेके तीन मिनिटेर मध्ये हये जाय। तो उपरे लाइटटा लाल लाइटटा जखन अन होबे तखन देबो अन हये गेछे ओटा। तो एक मिनट पर जस्ट एकबार चेक करे नेबे जेटा क्रांची भावटा जेटा आछे ओटा एसेछे किना। जदि देखो ना एखनो ब्रेडटा से एकटु नरम मतन रयेछे, तो ओटाके आबार एकटुखानि दिए दाओ। दिए तारपर नामिये दाओ। तो एखाने आमी नामिये निएछि आमार ब्रेडटाके। एटा एकदम पुरो हये गेछे आर बेश क्रांचिओ हये गेछे मेटेरियालटा। तो एखन दुटोके स्लाइस करे नेब आमी। सो एखाने आमार कर्न चीज स्यान्डविच एकदम रेडी। तो बाच्चादेर टिफিনের জন্য এটা খুবই পারফেক্ট একদম। সো তারপর আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে চিকেন রেশমি কাবাব। তো খুব সহজেই বাড়িতে অ্যাভেলেবল ইনগ্রেডিয়েন্টস মধ্যেই আমি এটা বানিয়েছি। সো সবার আগে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এতে জিঞ্জার আর গার্লিক পেস্ট করে ওটাকে মেখেছি। আর তার মধ্যে একটু লেবু দিয়েছি, লেবু দিয়ে এটাকে রেখে দিয়েছি। সো এটাকে আমি এখন মোটামুটি 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। সো মেইনলি ভালো 3 থেকে 4 ঘন্টা, তো মোটামুটি 1-2 ঘন্টা সময় কম থাকলে রাখলেও কোনো অসুবিধে নেই। তো এর মধ্যে রেশমি কাবাব যেটা মেইনলি হয় ওটা সাদা রঙের হোয়াইট কালার একটা ক্রিমি টেক্সচার থাকে। সো এর মধ্যে আমি মেয়োনিজ তারপরে চিজ বাটার এগুলো ইউজ করছি। সো ফার্স্টে আমি একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি, তার মধ্যে হালকা একটু চিজ দেবো যেটা আমার কাছে ঘরে রয়েছে অলরেডি। তার মধ্যে আমি বাটার মেল্টেড বাটার হলে বেশি ভালো হতো, বাট আমি আর মেল্ট করিনি, আমি এমনি দিয়ে দিয়েছি। মেল্টেড বাটার দেওয়ার পরে এর মধ্যে অল্প একটু করে ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার না মানে আমার মনে হয় যে খাওয়া খুবই ভালো সবার জন্যই, সব রান্নায় ইউজ করো এটাকে। দিয়ে হালকা একটু চাট মশালা দিয়ে তার মধ্যে এরপর আমি হালকা একটু রেড চিলি পাউডার ইউজ করছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্টটা ম্যারিনেশনের সময় দিতে ভুলে গেছিলাম। তো এরপর আমি দেবো হচ্ছে খাঙ্কাড। খাঙ্কাড বলতে দই, নর্মাল দইটাকে আমরা হালকা একটু করে জল ঝরিয়ে নেবো। তুমি নেটেও ঝরাতে পারো বা সাদা কাপড় থাকলে তাতেও ঝরাতে পারো। এটাতে কি হয় যে দইয়ের জন্য থেকে যে জলটা বেরোচ্ছে কেন জলটা আর বেরোয় না। তো এবারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো প্রথমে আমি এটাকে স্পুন দিয়ে ভালো করে মিক্স করছিলাম, যেটা মানে না হাত না ছাড়া হবে না। তো এটা আমার একদম মিক্স হয়ে গেছে। মিক্স হওয়ার পরে এটাকে মোটামুটি 30 মিনিটস 1 ঘন্টা, এটা পুরোপুরি ডিপেন্ড করবে তোমার টাইমের ওপরে, যেরকম টাইম অ্যাভেলেবেল আছে। বাট হ্যাঁ অ্যাটলিস্ট 30 মিনিটস রেখোই এটাকে, মানে রাখতে হবে। তো
তো আজকে আমি এই কাবাবটা মাইক্রোওভেনে বানাবো। তো তার জন্য আগে মাইক্রোওভেনটাকে কনভেকশন মোড থেকে গ্রিল মোডে নিয়ে আসতে হবে। নিয়ে এসে তারপর ওটাকে অ্যাপ্রক্স 3 মিনিটের জন্য আমি প্রিহিট করতে দিয়ে দিলাম। এদিকে মাইক্রোওভেনটাকে প্রিহিট করতে দিয়ে আমি চিকেনটাকে রেডি করে নিই। তা তার জন্য আমি একটা স্পোক নিয়েছি, এগুলো ইজিলি অ্যাভেলেবেল মার্কেটে কিনতেই পাওয়া যায়। তো একটা একটা করে এবার এই স্পোকের মধ্যে আমি সব চিকেনগুলো যেগুলো আছে ওগুলোকে রেডি করে নিই। আমার এই চিকেনগুলো খুব সফট হয়ে যায় যেহেতু অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখা হয়েছে। আমার ফার্স্টেও 4 ঘন্টা পরে, এখানে অ্যাপ্রক্স 1 ঘন্টার পরে। তো খুব মানে আমি ঢোকার সময় বুঝতে পারছি যে চিকেনটা খুব সফট হয়ে আছে একদম। তো এখন এগুলো সব একটা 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 করে সবগুলো স্পোকের মধ্যে নিয়ে নিই। নিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমাকে বাটার দিতে হবে। তো বাটারের জন্য তোমরা একটা ওই ব্রাশের মতন পাওয়া যায়, ওটা ইউজ করলে খুব ভালো, বাট ওটা আমার কাছে নেই। তো জানি আমি স্পুন দিয়ে পুরোটাকে দিয়েছি। তো পুরো বাটারটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি মানে ওই ব্রাশটা থাকলে খুব ভালো লাগানো যায়। তো এদিকে আমি এই গ্রিলের জন্য ওই উপরটা দিয়ে দিয়েছি, নিচে প্লেট দিয়ে দিয়েছি যাতে ওই যে চিকেনের জুসগুলো বা কিছু পড়লে যেন প্লেটের মধ্যে হয়, মাইক্রোওভেনে যেন নোংরা না হয়। তো আমি এখন চিকেনগুলোকে একটা একটা করে প্লেস করে দিই, ঠিকঠাক করে প্লেস করে দিয়ে তারপর এটাকে অ্যাপ্রক্স 20 মিনিট 180 ডিগ্রিতে ইচ সাইড করতে হবে, মানে 10 মিনিটস 10 মিনিটস করে। ঠিক আছে, একবার 10 মিনিটস হবে, দিয়ে তারপরে ওটাকে আবার ফ্লিপ করে মানে উল্টো সাইডে কি আবার বাটার দিয়ে তারপর আবার 10 মিনিটসের জন্য হবে। আমার মাইক্রোওভেনে একটা প্রবলেম হয়ে গেছিলো, আমি যে ওই গ্রিলের যে স্ট্যান্ডটা দিয়েছিলাম কি জানি স্পোকটা বড়ো ছিল না কিছু একটা প্রবলেমটাকে আমি এখানে ধরতে পারলাম না। তো নিচের প্লেটটা যখন মুভ করছিলো তো ওই স্টিকের সামনেটা পেছনেরটা এদিক ওদিক দিয়ে লেগে গিয়ে দুটো এক জায়গায় চলে এসছিলো, মানে ঠিক মুভ ঘুরছিলো না ওটা ব্যাপারটা। দিয়ে আমি ওটাকে চেঞ্জ করে দিয়ে তারপর আমি নর্মালি প্লেটটা যেটা ছিল ওই প্লেটটা মনে দিয়েছি। এবার একটা সাইড হয়ে গেছে, দিয়ে নেক্সট সাইডটাতে আমি এখন আবার বাটার লাগিয়ে দিচ্ছি। বাটার লাগিয়ে দিয়ে উল্টো সাইড করে দিয়ে এটাকে আবার হচ্ছে মাইক্রোওভেনে 10 মিনিটসের জন্য দিয়ে। এবার প্লেটের মধ্যে ওটাকে ভালো করে প্লেস করে নেক্সট 10 মিনিটসের জন্য হয়ে যাবে। সো এখন সো আমার কাবাব হয়ে গেছে ফাইনালি একদম রেডি। এবার স্পোক থেকে রিমুভ করে সার্ভ করে দাও। সো আজকের হচ্ছে আমার লাস্ট রেসিপি, সেটা হচ্ছে চিলি মাশরুম। সো মাশরুমগুলোকে আগে ফার্স্টে আমি ভালো করে ওগুলোকে স্লাইস স্লাইস করে কেটে নেব, মানে মাশরুমগুলো থাকে যেই শেপে মাশরুমগুলো দেখাচ্ছি এই গোলে এরকম থাকে। তো এগুলোকে হালকা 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 করে স্লাইস স্লাইস করে খুব স্মুথলি কাটা যায় একদম, কেটে নেব। কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেবো, কারণ মাশরুমের না প্রচুর নোংরা লেগে যায় ছিল বা আমাটাতে ছিল বা থাকে। তো কেটে নেওয়ার আমি এর মধ্যে দিয়েছি একটুখানি পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটুখানি টমেটো বেঁচেছিল তো ওটা টমেটো। তো প্যান আগে একদম গরম করে নিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প বাটার, মেনলি এটা বাটার দিয়ে করবো। তার মধ্যে দিয়েছি রসুনটাকে কুচি করে রেখে দিয়েছিলাম, রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে এটাকে একটু হালকা করে সটে করে নেব, মানে রসুনটা যেন পুড়ে না যায় একদম, জাস্ট খুব হালকা করে স্মুথ মানে সটে করতে হবে। জাস্ট রসুনগুলো সটে হয়ে গেলে এর মধ্যে আমি বলে বারিক কাটে হয়ে পেঁয়াজ, তো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, যেটা আমি সো এখন এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, খুব সামান্য জস সামান্য নুন দেবো, বিকজ পরে আমরা ওদিকে সোয়া সস ইউজ করবো। এর মধ্যে বাকি আমার যে ক্যাপসিকামগুলো রাখা ছিল কটা, ওই ক্যাপসিকাম আর ওই 1-2 পিস টমেটো ছিল, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হালকা জাস্ট খুবই হালকা ফ্রাই, মানে প্রতিটা মানে সবজি যেন সবজি বলতে ভেজিসগুলো যেন একদম মানে তাকিয়ে থাকে বলতে গেলে, যেন সবগুলো এরকম জাস্ট তাকিয়ে থাকে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম বাকি মাশরুমগুলো যেগুলো আমি আগে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। সো মাশরুমগুলো মোটামুটি এর সাথে হালকা করে জাস্ট সটে করে রেখে দেবো, মানে জাস্ট হালকা একটা ফ্রাই হবে ফ্রাই হচ্ছে। সো আমার এখন এই সবজিগুলো অলমোস্ট ফ্রাইয়ের দিকে চলেই এসছে। এখন এর মধ্যে আমি অল্প একটুখানি ভিনিগার দিচ্ছি, ভিনিগার দিয়ে জাস্ট একটুখানি ভালো করে সটে করে নেব, যাতে যেগুলো যদি মনে হয়ে যাচ্ছে যেন এগুলো আরেকটু হলে ক্যাপসিকাম যেন আরেকটু হলে ভালো হয়। সো আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সো ততক্ষণ এদিকে আমি আমার সসটাকে রেডি করে দিই। সসটাকে রেডি বলতে এদিকে আমি ফার্স্টে কেচাপ, যেটা টমেটো কেচাপ হয়, টমেটো কেচাপটা নিয়ে নিলাম। তার মধ্যে আমি হচ্ছে অল্প একটু একদম যত সামান্য ডার্ক সোয়া সস দেবো। সো এখানে অল্প একদম জাস্ট সামান্য একটু সোয়া সস দিয়ে দিলাম। দিয়ে সোয়া সস আমি এখানে এই ডার্ক সোয়া সস যেটা চিংসের এটা ইউজ করে। এবার একটুখানি চিলি সস দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, দিলেও পারো না দিলেও পারো, এটা পুরো মর্জি। দিয়ে হালকা একটু গরম জল করে পুরোটাকে জাস্ট একটুখানি গরম জল দিয়ে পুরোটাকে সসটাকে ভালো করে মিক্স করে নেব। ততক্ষণে আমার ভেজিসগুলো ভালো মতন ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি এখানে পুরো ওই সসটা যেটা আছে এটা পুরো দিয়ে দিলাম।
এবার এটাকে একদম ভালো করে প্রপার মিক্স করতে হবে, যেন এই সসের ইয়েগুলো প্রতিটা সবজি ভেজি মানে সব কিছুর মধ্যে যেন একদম ওয়েল মিক্সড হয় যেটাকে বলে। তো এরপরে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি এটা স্বাদ অনুসারে। তো এই এই ব্যাপারটা একটু স্টিকি করার জন্য আমরা কর্নফ্লাওয়ার ইউজ করি। কর্নফ্লাওয়ারটাকে জলের মধ্যে গুলে এটাকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো লাস্ট যে স্টেপটা, তেলের মধ্যে ঝিঝিরি করে কাঁচা লঙ্কাগুলো কেটে এটাকে পুরো এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটা একটু কাইন্ড অফ ঠিক বলো। তো এর মধ্যে একটু সিসাম সিড, ওটা সাদা তিল, ওটা দিলেও খুব ভালো লাগবে। বাট আমি তিলটা কোথায় রেখেছি কিছুতেই খুঁজে পেলাম না। সো এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ফাইনালি এটা বন্ধ। সো আজকের জন্য আমার রেসিপি এটাই শেষ। তো আরও এরম অনেক রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর অনেক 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 সাবস্ক্রাইব করো। প্লিজ অনেক সাবস্ক্রাইবার চাই। এটা জানি না কি মাশরুম তন্দুর কাইন্ড অফ এনিথিং কিছু, আর অল্প একটু করে গার্লিক মাশরুম।